আসলে একটি কারখানার বয়লার মেশিনের গ্যাস হিটার বিস্ফোরণ হয়েছে। এ সময় দেয়াল চাপায় এক নারী মারা গেছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও ৩ জন। সকালে আশুলিয়ার খেজুর বাগান গৌরীপুর এলাকায় ন্যাচারাল সোয়েটার ভিলেজ কারখানায় এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায় কারখানার বয়লার মেশিনের গ্যাস হিটার বিস্ফোরণ হলে একটি দেয়াল ধসে পড়ে। এতে কারখানার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেয়াল চাপায় মারা যান রিমা আক্তার নামে এক নারী শ্রমিক। এই ঘটনায় আহতদের সাফার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ম্যানেজমেন্টের সাথে কথা বলেছি এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে নিহত যে বোনটি নিহত হয়েছেন তার ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়েছে। তার লাশটি যাতে দ্রুত সময়ের মধ্যে তার বাবা মায়ের কাছে পৌঁছায় সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা অব্যাহত রেখেছি।